জামাইকে যদি শ্বশুরবাড়ির লোকজন একটা কথা বলে, সামান্য একটু খোটা দেয়, জামাই জীবনেও ওই বাড়িতে যাবে না এবং কোনোদিনও ফোন করবে না। আর বউকে যদি শ্বশুর শাশুড়ি বাজে কথা বলে, এমনকি গায়ে হাত তোলে, তাহলেও বউয়ের মা বাবা বলবে, মারে মেনে নে, ওরাই এখন তোর মা বাবা, ওরাই তোর আপন, ওটাই তোর সংসার। মেয়েটা চোখ মুছতে মুছতে আবার রান্না করে তাদের জন্য, যারা একটু আগেই তাকে অভদ্র অশালীনভাবে মেয়েটাকে বকাবকি করেছে।